গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ গতকাল রাতে ঝাউবেড়িয়া হররমটোলা মাঠের কাছে অভিযান চালিয়ে আশরাফুল মণ্ডল ওরফে ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। সে মুর্শিদাবাদের জুগিন্দা মাল্যপাড়া এলাকার বাসিন্দা। তার কাছ থেকে একটি ইম্প্রোভাইজড 7 মিমি পিস্তল, 4 রাউন্ড 7 মিমি তাজা গুলি ও 98 রাউন্ড 12 বোরের তাজা গুলি উদ্ধার করা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ তাকে আদালতে পেশ করা হয়। ডোমকল থানার পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM নিউজ। আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।